আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা হয়তো আমার অনেক ফিল্ম দেখলা, যদি ওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করছে। এখন এটা নতুন, দিস ইজ অ্যাবাউট দ্য নিউ টপিক। এটা হলো বাস ব্যাপারে, শুধু বাস কি, অনেক গাড়ি ব্যাপারে। আমরা বাসে অনেক সময় দেখি বাসের অনেকটা নাম থাকে, যেমন মেঘলা, বিআরটিসি, বৈশাখী, কালুরঘাট লেখা একটা কি বাস থাকে। আর বাসের অনেক গাবতলির বাস, হানিফ, সোহাগ শ্যামলী, একুশে, সৌদিয়া, রূপকথা, রূপসী, ইউনিক, এনা, গ্রামীণ সেবা, এরকম বাস আছে না? স্পেশালি বোরাক, অনেকটা বাস আছে, হিমাচল, নিসর্গ, বাহন, বেঙ্গল, জাবালি, নূরপুরে, তেতুলিয়া, শেওড়াপাড়া এক্সপ্রেস, এইরকম একটা বাস আছে না? বাট অনেকে দেখো ঢাকা মেট্রো অনেক বিভিন্ন নাম্বার থেকে, একটা 213500, 35 800, এরকম নাম্বার থাকে না? একটা একটা অনাবিল আছে, পল্লবী সুপার সার্ভিস আছে, ট্রাকও আছে। অনেক সময় বাস আর ট্রাকের ডেস্টিনেশনটা সেমও থাকে। প্লেন থাকি ওয়েস্ট বাংলা, নভো এয়ার, এরকম একটা থাকে। জাহাজেরও মেট্রো থাকে নাকি, কয়েকটা জাহাজে এখানে সেখানে যায়। ট্রেনও কিশোরগঞ্জ, চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা স্টেশনে যায়। এদেরও ডেস্টিনেশনও একই আছে। বাট বাস আর ট্রাক তো রাস্তায় চলার জন্য, স্পেশালি সিএনজি, অটো, রিক্সা, ভ্যান। যদি এইসব না থাকে তাহলে আমরা দূরে কি করে যাব? দ্যাটস ওয়াই উই নিড বাস। সরকারই তো আমাদের দেশ চালায়। আর নসিবও তো বাস আছে। অনেক বাসের পিছনে লেখা থাকে নামাজ কায়েম করুন, মানে বলতে চাচ্ছে যে বাসও মুসলিম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।